হ্যালো মিস্টার ডায়মন্ড রাকেশ। নিজের নামের রিংটোন আপনি কিভাবে তৈরি করবেন সেটি আজকে আমি আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওতে দেখাই দেবো। ঠিক আছে ফ্রেন্ড, আপনি নিজের নামে খুব সহজেই একটা রিংটোন তৈরি করে নিতে পারবেন। তো কিভাবে করবেন সেটি আজকে আমি আপনাদেরকে দেখাবো। তো চলুন ফ্রেন্ড, ভিডিওটি দেরি না করে ভিডিওটি শুরু করে যাক। তো ফ্রেন্ড, নিজের নামে রিংটোন তৈরি করার জন্য আমরা জাস্ট কি করব, গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করব। তো গুগল ক্রোম ব্রাউজারটি ওপেন করার পর আমরা জাস্ট এখানে একটা সার্চ বক্স পেয়ে যাব। তো সার্চ বক্সে আমরা লিখব এখানে FDMR। ওকে, আপনারা এখানে লিখবেন, সার্চ বক্সে লিখবেন FDMR, সব বড় হাতে দিবেন। ঠিক আছে, সব সেন্টেন্স আপনি বড় হাতে দিবেন। FDMR লেখার পর জাস্ট আপনারা এন্টার করবেন। তো আমি সার্চ বক্সে এন্টার করলাম। ওকে, এন্টার করার পর তারপর আমাদের সামনে এমন ইন্টারফেস হচ্ছে। তো এখানে লেখাচ্ছে নিজে দেখতে পাচ্ছেন প্রথমে একটা ওয়েবসাইট চলে আসছে, নেম রিংটোন মেকার। ওকে, জাস্ট এটার উপর ক্লিক করলাম। ওয়েবসাইটটার উপর ক্লিক করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস শো হলো। তো আপনি এখানে নিচের দিকে দেখতে পাচ্ছেন উপরে লেখা আছে FDMR। তো নিচের দিকে আপনি নিজের নামের অনেক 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 রিংটোন আপনি পেয়ে যাবেন। হ্যাঁ, এখানে আপনি অনেক নাম পেয়ে যাবেন, অনেক নামের রিংটোন আপনি পেয়ে যাবেন। তো আমি জাস্ট নিচের দিকে দেখতে পাচ্ছেন এই যে নীল নীল লেখাগুলো। তো এই লেখাগুলোতে অনেক নাম দেওয়া আছে। এখানে সুমন আছে, প্রিয়া আছে, কবিতা আছে। মানে আপনার পছন্দ মতো আপনি নামটা এখানে এখানে খুঁজে নেবেন। আপনার পছন্দ মতো নামটা আপনি এখানে খুঁজে নেবেন। আপনার নামটা এখানে যদি না থাকে তাহলে আপনি কি করবেন সেটিও আমি বলে দিব। তো এখানে আপনি নিচের দিকে দেখতে পাচ্ছেন অনেক নাম দেওয়া আছে। সুমন আছে, প্রিয়া আছে, কবিতা আছে, রাহুল আছে, হ্যাঁ, রাজ আছে, A to Z নাম আছে এখানে। দেখতে পাচ্ছেন সকল প্রকার নাম আপনি এখানে পেয়ে যাবেন। তো আমি এখান থেকে একটা নাম আপনাদেরকে চুজ করে দেখাচ্ছি। তো এটা আপনি আসলে আপনার নামটা যদি ডাউনলোড করতে চান তাহলে কিভাবে করবেন। তো আপনার ধরে নিলাম আপনার নামটা এখানে আছে, এই লিস্টের মধ্যে আপনার নামটাও আছে। তো আপনার নামটা এখন ডাউনলোড করার জন্য কি করবেন, আপনার নামের উপরে জাস্ট একটা ক্লিক করে দিবেন। ওকে, তো দেখতে পাচ্ছেন আমার নামের এখানে অনেক নাম দেওয়া আছে। তো আমি জাস্ট আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটা নামের পাশে ক্লিক করে দিলাম। ওকে, তো আমি এখানে আপনাদেরকে দেখানোর ক্ষেত্রে একটা নামের পাশে ক্লিক করে দিব। তো দেখতে পাচ্ছেন অনেক নাম দেওয়া আছে এখানে, আপনি আপনার নামটা জাস্ট খুঁজে নেবেন। তো আমি দেখানোর ক্ষেত্রে এই নামটার উপর ক্লিক করে দিলাম, প্রিয়া। ওকে, তো ফ্রেন্ড, এখানে প্রিয়া নামে যত রিংটোন আছে সব রিংটোন এখানে কিন্তু শো হয়ে গেছে। তো এখানে দেখতে পাচ্ছেন অনেক রিংটোনের লিঙ্ক কিন্তু এখানে চলে আসছে। এই যে দেখতে পাচ্ছেন ক্লিক ডাউনলোড ফ্রম ইয়োর লিঙ্ক। তো এখানে লেখা আছে ক্লিক, দেখতে পাচ্ছেন আপনারা। তো ক্লিকে আপনারা ক্লিক করে দেবেন। ওকে, যেই রিংটোনটা আপনি ডাউনলোড করতে যাচ্ছেন তো ওই রিংটোনের মধ্যে কি কি বলবে সেটা উপরে লেখা আছে। হ্যাঁ, প্রিয়া প্লিজ পিক আপ দ্য ফোন, প্লিজ, দেখতে পাচ্ছেন পিক আপ দ্য ফোন। এখানে ওই রিংটোনের মধ্যে কি কি বলবে সেটা উপরে লেখা আছে, বড় অক্ষরে কালো কালো লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা, ওখানে লেখা আছে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনার যেটা পছন্দ সেইটা আপনি ডাউনলোড করে নেবেন। এখানে ডাউনলোড করার জন্য আপনারা জাস্ট আমি দ্বিতীয়টা ডাউনলোড করে দেখাচ্ছি আপনাদেরকে, প্রিয়া পিক আপ দ্য ফোন। ওকে, তো আমরা দ্বিতীয়টার উপরে লিঙ্কটার উপর ক্লিক করলাম। দেখতে পাচ্ছেন লিঙ্কটার উপর ক্লিক করার পর আমাদের সামনে এমন ইন্টারফেস শো হলো। তো আমরা জাস্ট একটু নিচের দিকে চলে যাব। তো নিচের দিকে যাওয়ার পর এখানে আপনি ডাউনলোডের একটা অপশন দেখতে পাচ্ছেন। তো ডাউনলোডের এখানে ক্লিক করে দেবেন। তো আমরা জাস্ট ডাউনলোডের এখানে ক্লিক করার পর এটা জাস্ট আপনাদের অটোমেটিকলি এখানে শো হয়ে যাবে। মানে এটা আপনাকে শোনাবে যে আপনি কি ডাউনলোড করতে যাচ্ছেন, সেটা আপনাকে এখানে অটোমেটিকলি শোনায় দিবে তারা। তো এখন ডাউনলোড করতে চাইলে আপনি জাস্ট কি করবেন, তিনটা এই যে দেখতে পাচ্ছেন এই পাশে তিনটা ফটো আছে। তো 3 ফটোয় ক্লিক করে দিবেন, তাহলে কিন্তু ওটা উপরে একটা ডাউনলোডের দেখতে পাচ্ছেন 3 ফটো ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড। তো আমরা ডাউনলোডে ক্লিক করলে এটা ডাউনলোড হয়ে গেছে, দেখতে পাচ্ছেন এটা ডাউনলোড কমপ্লিট। ওকে, তো এইভাবে আপনি ডাউনলোড করতে পারবেন। তো এবার গেল হচ্ছে যাদের নাম ওইখানে আছে তারা, হ্যাঁ, যাদের নাম এখন নাই ওইখানে তারা এখন কি করবে, যাদের নাম ওইখানে খুঁজে পায় না তারা এখন কি করবে, তারা একটু উপরে আসবে। ঠিক আছে, তো আপনারা যারা নাম খুঁজে পান না তো তারা এখানে উপরে আসার পরে এখানে একটা সার্চ বক্স পেয়ে যাবেন। তো এই যে দেখতে পাচ্ছেন, তো এখানে আপনি আপনার নামটা এখানে লিখবেন। তো আমি আমার নামটা এখানে লিখে জাস্ট সার্চ মেনুতে ক্লিক করব। ওকে, তো আমি আমার নামটা এখানে দেখতে পাচ্ছেন লিখলাম। তো লেখার পর আমরা জাস্ট সার্চ মেনুতে ক্লিক করলাম। তো এই যে দেখতে পাচ্ছেন সার্চ মেনুতে ক্লিক করার পর আমার নামে যতগুলো রিংটোন আছে সব এখানে কিন্তু চলে আসছে। দেখতে পাচ্ছেন ফ্রেন্ড 1 2 3 লাইন বাই লাইন কিন্তু চলে আসছে, বড় বড় নীল লেখাগুলো দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে কিন্তু আমার নামে যত রিংটোন আছে সব কিন্তু এখানে চলে আসছে। তো আমি এখানে পছন্দ মতো আমি একটা রিংটোন ডাউনলোড করে নিতে পারবো। তো দেখতে পাচ্ছেন বড় বড় নীল লেখাগুলা এখানে দেখতে পাচ্ছেন।
তো এখানে আমাদের রিংটোনটাতে কি বলবে সেটা এখানে লেখা আছে, উপরে বড় বড় নীল লেখাগুলোতে লেখা আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো এখানে লেখা আছে হ্যালো মিস্টার ডায়মন্ড রাকেশ, প্লিজ পিক আপ দ্য ফোন, এখানে লেখা আছে। তো এইটাই বলবে আমাদের রিংটোনে। ওকে, তো আমরা জাস্ট নিচের দিকে আসবো। তো নিচের দিকে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ডাউনলোডের একটা অপশন চলে আসছে। তো ডাউনলোডে ক্লিক করবেন, আবারও ডাউনলোডে ক্লিক করার পর এটা অটোমেটিকলি আবারও প্লে হয়ে যাবে। তো আপনারা শোনা হয়ে গেলে জাস্ট আপনারা ডাউনলোড করতে চাইলে তারপর আপনারা 3 ফটায় ক্লিক করে দিবেন। ওকে, তো আমরা 3 ফটায় ক্লিক করে দিলাম। তো 3 ফটায় ক্লিক করার পর উপরে দেখতে পাচ্ছেন ডাউনলোড, তো ডাউনলোডে ক্লিক করে দিলাম। তাহলে কিন্তু এটা আমাদের ফাইল ম্যানেজারে ডাউনলোড হয়ে যাবে। ওকে, তারপর এখন আমরা এটা রিংটোন হিসেবে সেভ করে নিতে পারবো আমাদের ফোনে। যে কেউ কল দিলে কিন্তু এই রিংটোনটা বাজবেই, সবাই কিন্তু দেখে অবাক হয়ে যাবে, সবাই কিন্তু ওয়াও ওয়াও বলবে জাস্ট। ওকে, তো আপনার নামের রিংটোন বাজবে, সবাই কিন্তু অবাক হয়ে যাবে, সবাই কিন্তু অবাক হয়ে তাকিয়ে থাকবে আপনার দিকে। তো ফ্রেন্ড, এই ছিল আজকের ভিডিও। তো ফ্রেন্ড, আশা করি ভিডিওটা আপনাদেরকে অনেক অনেক ভালো লাগছে। দেন অবশ্যই বন্ধু বান্ধবদের কাছে বেশি বেশি শেয়ার করে দেবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবেন, দেন কমেন্ট করে অবশ্যই জানাবেন। কিছু বুঝে না থাকলে অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আপনার কমেন্টের ভিত্তিতে আমরা আপনার প্রশ্নের উত্তরটি দিয়ে দেব। Hello Mr. Diamond Rakesh, please pick up the phone, someone is calling you.